কাজলা দিদি বালবাগানে মাথার ওপর কাত উঠেছে ওই মাগো আমার সলগ বেলার কাজলা দিদি কই পুকুর ধারে লেবুর তলে ঠোকায় ঠোকায় জোনাক জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগো আমার তোলের কাছের কাজলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেমেবা না ডাকো দিদির কথায় আচল দিয়ে মুক্তি কেন ঢাকো খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে মা আর দিদি আসে নাকো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বল মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরের পুতুল বিয়ে হবে দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে দুইটা পাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাস নে মা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে কৃষ্ণা তাকে উড়িয়ে মাগো ছিটতে গিয়ে ফল বাঁশবাগানে মাথার ওপর দাঁত উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজলা দিদি কই ধন্যবাদ।